হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি সব গোছগাছ শুরু করে দিয়েছি। মুই যাই মোর বাপের বাড়ি দিনাজপুর, এর জন্য মুই সব গোছগাছ করা শুরু করছু। মোর বেটার কাপড় চোপড় গেলা গোছাও আগত, তারপরে মোর স্বামীর গুলা মুই গোছাইম। তো বেটার প্যাম্পাস গেলা মুই ব্যাগত ভরাইম। তো কাপড় চোপড় আমি মেলাই নিয়ে ফেলছি, দেখা যাক ব্যাগ ট্যাগ কতগুলো হয়। তো ব্যাগে আমি একটা একটা করে ভরতেছি। মোর স্বামীরগুলো মুই আগত ভরাছ ব্যাগত, মোর স্বামীরগুলাই বেশি। হ্যাঁ, একটা প্যান্ট নিয়ে বেশি হয়ে গেছে, তাই না? এবার মোর শৈলের গেলা মুই ভরাছ। আব্বু নানি বাড়ি যাবেন? মোর শৈলের সব কাপড় চোপড় গেলা মুই ভরানো ব্যাগত। মোর তো কিছুই নাও নাই, মোর খালি 2খান জামা নিছু। দেখছো তোমার আম্মু কি বলছে? আব্বু ব্যাগের চেনই আসছে না। বলে আমি নানি বাড়ি যাবো না। তোমার আর তোমার ছেলের কাপড় চোপড় নিতে যাই। আমাদের ব্যাগ গোছানো শেষ। মোর ব্যাগ গোছা হয়ে গেছে, মুই এলাম মোর বাপের বাড়ি যাই। আজকে যাচ্ছি হায়াতের নানি বাড়ি। আমরা গাড়িতে চড়লাম মাত্র, আসলে অনেক গ্যাঞ্জাম থাকার কারণে আমরা ভিডিও করতে পারছিলাম না। আর এই হচ্ছে আমাদের আয়াস বাবু, আন্টির কোলে বসে আছে। এই যে আয়াস বাবু। আমরা অটোতে করে স্টেশনে যাচ্ছি। কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেন রাজশাহীর যাওয়ার জন্য চলে আসছে। আয়াস, ট্রেন চলে আসছে, এটাই যাবা? বুঝি বাবা, এটা আমাদের না। দেখুন ট্রেনে কি ভিড়, মানুষে গেস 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 ট্রেন ছেড়ে দিছে। কপোতাক্ষ এক্সপ্রেস চলে যাচ্ছে রাজশাহীর উদ্দেশ্যে। এখন আমরা আছি ভেড়ামারা রেল স্টেশনে। প্রচণ্ড রোদ উঠছে এখন, অনেক যাত্রী দেখতে পাচ্ছেন। মাত্র রাজশাহী ট্রেন গেলে জন্য এখন একটু যাত্রী কম। একটা মালবাহী ট্রেন যাচ্ছে। এটা হচ্ছে কুষ্টিয়ার রূপপুরে এটা অবস্থিত না, পাকশি বলে এটা হার্ডিং ব্রিজ। পাকিস্তানিরা বানাইছিল নাকি আদিম যুগে, আদিম যুগে এটা বানাই রাখে গেছিল। এখন আমরা নাট বল্ট দেওয়া নেই, আপনার ব্রিটিশরা বানাইছে, ব্রিটিশ। ও
ঈদের আনন্দে মানুষের কি ভোগান্তি, তাই না? তাই নিয়ে ট্রেনের মাথায় তুলতে হয় এদের। কি একটা জ্যাম অবস্থা। একটু গাড়ি বেশি থাকে আটকায় গেছে এদিক দিয়ে। আমরা এখন দিল্লি অতিক্রম করতেছি, স্থলবন্দর বলে এটাকে না? হুম। এটা হচ্ছে বর্ডার। এখানে দেখোই দেখো এটা হচ্ছে বাড়ি স্টেশন, দিল্লি স্টেশন। এরপরে হচ্ছে তোমার ওই যে Border. বর্ডারের যে পোর্টের যে ইন্ডিয়ার যে এই যে। রাস্তা সেটা দেখো এই যে দেখো। তার কাটার বেড়াগুলো কিন্তু ওই যে এখানে নেই যে এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার গার্ডের তোমারই এরা থাকে এখানে পাহাড় থাকে। এদের আবার কি কষ্ট, সারাদিন দাঁড়ায় থাকা লাগে। এই যে এটা হচ্ছে তোমার ওই স্থলবন্দরের পথ। ওই যে এখান থেকে দূরে দেখো, দেখতে হবে বা থামো। কাটা তারের বেড়া। হ্যাঁ, বেড়াতে আছে এই দেখো ধান ক্ষেতটা ওই পারে। একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। ওই যে কাঁটাতারের বেড়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়া ওই আচ্ছা, পাশে। ওরা কি ওই পাশ থেকে পাশে আসতে পারে না? না পাসপোর্ট ছাড়া আসতে পারে না নাকি? না, এখানে পাসপোর্ট ছাড়া আসবে না। যারা এখানকার কৃষক তারা যাতায়াত করতে পারবে। এই যে এখানে গাড়ি দেখছেন না? হ্যাঁ। এখান থেকে এগুলো ওই জায়গায় ওদের পোর্ট। এখানে চেক হয়, চেক পোস্ট। আমরা পার্বতীপুর স্টেশনে নামলাম। মিলি আর মিলির ভাই ব্যাগ টানতেছে আর আমি বাবু। আমরা পার্বতীপুর চলে আসছি। চলো চলো হাঁটো হাঁটো। আচ্ছা ঠিক আছে। আমি ভ্যান ঠিক করে ভ্যানে উঠে গেছি। আমার বাবাটা দেখছে সব কিছু। অটো নিলাম না, অটো নিলে ভালোভাবে চারপাশটা দেখা যায় না, যার কারণে আমি ভ্যান নিয়েছি। আমাদের পার্বতীপুর পৌরসভা শেষ, এবার আমরা চিরির বন্দরে ঢুকবো। মাঠে অনেক ধান, তাই না? হ্যাঁ, আমাদের দুপাশে। এখানে শুধু ধানই হয়, মানে গম ভুট্টা পাট খুব কম আবাদ হয়, যত কিন্তু দূর দেখা যাচ্ছে যে শুধু ধান আর আর ধান। এটা তো রাস্তার এই পাশে, পুরো ওই পাশেও তো ধান। হ্যাঁ, সব ধান। মানে আমাদের এখানে হয় কি ভুট্টাটা কম হয়, প্রধান চাষ মানে ধানই হয়। ধান হয়। হ্যাঁ, আমাদের ধানটাই যেখানে বেশি। ধানের একজন বীজ দিচ্ছে এখন মনে হয়। এই দেখো, ও একজন দেখো ধান নিয়ে আসতেছে, দেখতে একজন পেয়েছো? আর দুইজন ওই হ্যাঁ, দুইজন। আমাদের এইদিকে কিন্তু এভাবে ভাড়া ধান করে নেয়। নিয়ে যায়, আমাদের হ্যাঁ, দিকে মাথায় নিয়ে তোমাদের ওইদিকে মাথায় নিলে কম নেওয়া হয়, কিন্তু এভাবে নিলে দুই পাশে অনেক ধান নেওয়া যায়। ওই এটা একই হচ্ছে আমরা মিশন বাজারে ঢুকতেছি। এটা হচ্ছে খ্রিস্টানদের সবচেয়ে বড় এখানে, মানে সব বাইরে থেকে খ্রিস্টানরা আসে, ডাক্তার সব খ্রিস্টান কিন্তু। ওই ল্যাম্প নাকি। হ্যাঁ, ল্যাম্প হাসপাতাল বলে এটাকে। সূর্যটা অনেক পশ্চিমে হেলে গেছে। আব্বু, এটা মাটির রাস্তা না? এদিকে আমার ওই হচ্ছে বরাবত ভাইয়ের বিয়ে হয়েছে। এটা যে ভাটা, ইটের ভাটা। এখানে ইটের ভাটা খুবই বেশি, মানে আমাদের এখানে ইট ভাটাটা একদম বেশি। ওই যে ভুট্টা দেখা যাচ্ছে, ভুট্টা কম, কিছু কিছু জমিতে কিছু লাগে। কিছু, মানে অনেকে আছে আবাদ গাছটা করে। ফুল সুন্দর। দেখো যে ধান। ধান কাটে ভেঙে করে সাজাচ্ছে। এটা হচ্ছে মাদ্রাসা, কৌমি মাদ্রাসা। যা হলে হাদিস বলো না, হ্যাঁ, এটা হ্যাঁ। কৌমি। পুকুর কত বড়, পুকুরগুলো খেলা করছে। শুধু ধান আর ধান, যেদিকে দেখা যায়। আমার বাবাটা খুব সুন্দর করে দেখতেছে সবকিছু। বা রাস্তাটা অনেক সুন্দর, তাই না? দেখো গাছ দুই সাইডে লাগানো। অনেকগুলো সুন্দর সুন্দর গাছ। গাছ- তোমাদের এদিকে অনেক গাছ কিন্তু রাস্তার পাশে। হ্যাঁ, রাস্তার লক্ষ্য পাশে। করছি। আমাদের বাড়ির মানে যাওয়ার আগে দেখবা, এটা হচ্ছে ভবের বাজার। এখানে এখানে বাস থামে। এই হোটেলটা দেখতে পাচ্ছেন, এখানে আমার হাজবেন্ড যখন আসছিল সে এখানে এসেই বসছিল আর কি। তার নাকি জায়গাটা অনেক ভালো লাগছিল।
তো সে আমাকে বলছে পরে যে আমি এখানে আসছিলাম একা একাই চা খাওয়ার জন্য। এটা একটা কি জানো, এটা হচ্ছে নতুন একটা ব্রিজ, ছোট যমুনা বলে আমাদের এটাকে। এই ব্রিজটা অনেক সুন্দর করে করা হয়েছে প্রথম, মানে এটা এই কিছুদিন আগে হলো, 1 বছর হবে হয়তো বা করেছে, কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে এরকম ব্রিজটা। চিকন রাস্তা কিন্তু অনেক বড় ব্রিজ, বড় ব্রিজটা, হ্যাঁ। পাশের আর ভিউটা হার্ড অনেক করা সুন্দর হয়েছে, ভালো। এটা হচ্ছে মন্নতপুর আইডিয়াল ডিগ্রি কলেজ। আমি একদিন মন্দন এরকম বানান এটা হচ্ছে মন্নতপুর, কত সুন্দর এখানে তো আসলে যুক্ত জায়গাগুলো। আছে, এই দিক দিয়ে হচ্ছে, এটা হচ্ছে আরফিনের মোড় বলে এখানে। এই আরফিন নামের লোকটা উনি অনেক প্রভাবশালী ছিল, যার কারণে ওনার নামে এই জায়গার নাম হয়ে গেছে। এই পাড়াটার নামও হচ্ছে আরফিনশা পাড়া। এদিক দিয়ে আমার শ্বশুর বাড়ি যেতে হয়। হ্যাঁ, আমরা ঢুকলাম আমার গ্রামের রাস্তায়। কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ কি সুন্দর গো। শ্বশুরবাড়ি সব দিকেই ধান, এখানে দেখছি হ্যাঁ, সব জায়গায় ধান। ছেলেগুলো খেলা করতে যায় না রাস্তার মধ্যে। এটা হচ্ছে হাসপাতাল, এই ক্লিনিক বলে যে। ক্লিনিক এটা, হাসপাতাল। আর এটা কি হযরতপুর সরকারি এটা হচ্ছে প্রাইমারি স্কুল। সুন্দরবন। এটা এখন হচ্ছে হযরত- আগে না, আমি খেয়াল বেসরকারি ছিল, এখন সরকারি হয়ে গেছে। আমার নানির বাবার নামে এই স্কুলটা ছিল। এটা হচ্ছে কচু লাগাইছে, কচুর আর কি আবাদ করে, এখানে অনেক কিছুই হয়, ভালোই। শুধু কচুই হয় এই জমিটাতে, আমি দেখছি। কচুই হয়, হ্যাঁ। এই গলিটা দিয়ে এখন আমরা একদম আমার বাড়ির রাস্তায় ঢুকে গেছি, এই যে আমার বাড়ি। আমার বাড়িতে যাচ্ছি এখন। রে আরাফাত, ভালো আছেন? হাই। হ্যাঁ, এখন ভালো আছেন? এখন নিতে আসছে তাই না? আসলে ফোন দিয়ে খোঁজ নাকি খবর নেই। বাড়িতে চলে আসছি।